হ্যালো গাই, সবাইকে আসসালামু আলাইকুম। দেশের অনেক এলাকায় অস্বাভাবিকভাবে দমকা বা জোড়ো হওয়ার সঙ্গে প্রবল বিজলি চমকানো সহ বৃষ্টি হবে রাতভর। এরপর রোববার ভোর থেকে রোদ ঝলমলে দিন দেখবে দেশ। শনিবার 23 এপ্রিল অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ এই তথ্য জানান। আবহাওয়াবিদ বজলুর রশিদ বলেন, কাল থেকে সারা দেশে বৃষ্টি কমে যাবে, তবে আজ বিকেলে বা সন্ধ্যার দিকে বৃষ্টি হবে। সাধারণত এখন মেঘটা তৈরি হয় বিকেলের পর। এখন পর্যন্ত আমাদের পূর্বাভাসে বলা হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রামে বেশি বৃষ্টি হবে, তবে অন্যান্য বিভাগেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, এখন শুধু বৃষ্টি না, ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হবে। এখন বৃষ্টি হলে বাতাস থাকবে। গতকালের তুলনায় আজ তাপমাত্রা কিছুটা বাড়বে, তবে আগামীকাল থেকে পুরোদমে তাপমাত্রা বেড়ে যাবে। এই আবহাওয়াবিদ জানান, আগামীকাল থেকে 29 থেকে 30 এপ্রিল পর্যন্ত তাপমাত্রা শুষ্ক থাকবে। মাসের শেষের দিকে আবারও ঝড় বৃষ্টি শুরু হবে। এপ্রিলে বাংলাদেশের আবহাওয়া ধরনটাই এমন। এই ঝলমলে আকাশ, আবার কিছুক্ষণের মধ্যেই আকাশ জুড়ে কালো মেঘ।